কদিনের মধ্যেই করে ফেলবে, কিন্তু কাজটা কি? আর আমাকে এখান থেকে ছেড়ে দিলেই বা আমি কতটা নিরাপদ সেটাও তো বুঝতে পারছি না। আরে তুমি এখানে এসছো কেন? কে এলো আবার? ওই পালের গোদাটা ফিরে এলো নাকি? সানি আজকে রেস্তোরাঁয় গেলে হতো না, তাই এসছি। আমার নাম নিল না কেউ? রেস্তোরাঁর ব্যাপারে কিছু বললো?